আসসালামু আলাইকুম, আমি মিরাজুল ইসলাম প্লাম্বার অ্যান্ড ইলেকট্রিক টেকনিশিয়ান। আপনাদের মধ্যে একটি ভিডিও নিয়ে আসলাম, যে ভিডিওতে আপনাকে জানাবো ওয়াশিং মেশিনের A to Z ইনস্টল অ্যান্ড ব্যবহারের নিয়ম, কিভাবে কি করতে হবে সম্পূর্ণ এই ভিডিওতে পেয়ে যাবেন একটি ভিডিওতে। আমার চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দেবেন, যাতে করে পরবর্তী ভিডিও সবার আগে পেয়ে যান। তো চলুন আসল টপিকে চলে যায়। এই যে দেখতে পাচ্ছেন ওয়াশিং মেশিনের পাইপে প্রথমে দেখলেন একটা ইনলেট পাইপ, এখানে একটা আপনার ইলেকট্রিক লাইন কানেকশনের জন্য এটা ওয়াটার ইনলেট পাইপ, ঠিক আছে। এটার মাধ্যমে ওয়াটার ঢুকবে, পানি ঢুকবে। এখানে পাশে একটা দেখবেন একটা স্টিকার দেওয়া আছে, সেখানে আপনার এখানে কিভাবে পরিষ্কার করতে হবে। পানির লাইন পানি যদি কম আসে, পানির সাথে যদি ময়লা আসে, যদি আপনার আটকে যায়, সেখান থেকে আপনি কিভাবে পরিষ্কার করবেন তার একটা ম্যানুয়ালি একটা আপনার ক্যাটালগে দেওয়া আছে, সেখান থেকে আপনারা বুঝে নিতে পারবেন। এখানে একটা ফিল্টার আছে, সেই ফিল্টারে ময়লা থাকে, সেই ময়লাগুলোকে পরিষ্কার করে দিয়ে কানেকশন করতে হয় কিভাবে, তার জন্য ওটা দেওয়া আছে, ওখানে আপনারা দেখে নিতে পারবেন। এখানে দেওয়া আছে আপনার এই মেশিনটি কত ওজন এবং কত কি ভোল্টেজ টানে বা সেই অ্যান্টেন আপনি দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন একটা ওয়াটার ড্রেন লাইন, অর্থাৎ যেখান থেকে আপনার পানি ওয়াশিং মেশিনের ডেলিভারি করে দেবে, আউট করে দেবে সেটা। এখানে দেখতে পাচ্ছেন ওয়াশিং মেশিনের একটি ঢাকনা বা গ্লাস, এই গ্লাসটি ফুল টেম্পারেট গ্লাস, খুব হার্ড এবং খুব ভালো গ্লাস পড়ে না, অনেক সুন্দর মানের একটি গ্লাস দেওয়া আছে, যেটার মাধ্যমে আপনি মেশিনের ভিতরে কী কী একভাবে কাপড় কাচা হচ্ছে সেগুলো আপনি দেখতে পারবেন। ঢাকাও থাকবে, প্লাস আপনি দেখেও নিতে পারবেন। একটু ঢাকনা তোলার পরে দেখতে পারবেন একটি ডিটারজেন্টের জন্য কাভার বক্স, একটা টান দিলেই আপনি এখানে দেখতে পারবেন যে একটা বক্স আছে, এই বক্সের ভিতরে আপনি ডিটারজেন্ট রাখতে পারবেন, ডিটারজেন্ট দিয়ে আপনি কাপড় কাচতে পারবেন। তার পাশে এইভাবে দেখেন তিনটি হোল্ড আছে, তিনটি হোল্ডের মাধ্যমে যে এখানে আপনারা যদি লিকুইডের মাধ্যমে যদি কাপড় কাচতে চান, এই তিনটি হোল্ডের মাধ্যমে আপনারা লিকুইড দিয়ে আপনারা কাপড় কাচতে পারবেন। এই যে এখান দিয়ে আপনি লিকুইড সোপ দিতে পারেন, দিয়ে আপনারা কাপড় কাচবেন ওয়াশিং মেশিনে। তার পাশে একটা ভেতরের পাশে একটা দেখতে পাচ্ছেন একটা ফিল্টার, এই ফিল্টারের একটা কাজ আছে, সেই কাজটা কি ম্যাজিক ফিল্টার। দেখেন এই ফিল্টারের নাম ম্যাজিক ফিল্টার। এটার কাজটা কি আমি ভিডিওর শেষে আপনাদেরকে বিশ্লেষণ করব। তো এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, অনেকেই জানার নাই। তো এটা খুবই একটা উপকারী জিনিস, মানে ওয়াশিং মেশিনের যে কাপড় কাচার পরে যে পানিটা যাওয়ার পরে এর ভিতরে যে ময়লা আছে সেটাকে ওটা আটকায়, এবং কিভাবে সেটা পরিষ্কার করতে হয় সেটা আমি ভিডিও শেষে দেখাচ্ছি। এখন এই ওয়াশিং মেশিনের ভিতরে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সলিড স্টিল। এই সলিড স্টিল সুন্দরভাবে দেখেন একটি ডায়মন্ড আকারে ডিজাইন করা আছে। প্রত্যেকটা ডায়মন্ড ডিজাইনের মাঝখানে ছিদ্র আছে, এখান থেকেই পানি আসে, এবার এখান থেকেই পানি পাস হয়ে যায়। আর খুবই সুন্দর একটা সিস্টেম। আর এর সঙ্গে আরও যে টুলসগুলো থাকবে, যে পার্টসগুলো থাকবে, টুলস নয় পার্টস, তার ভিতরে তিনটি জিনিস দেখেন। এই যে একটি আমাদের আউটলাইন পাইপের কানেকশন পাইপ, আউটলাইন ওয়াশিং মেশিন যে পানি বের হয়ে যাবে যেটার মাধ্যমে, সেটার একটা ম্যাজিক পাইপ থাকবে, সেই ম্যাজিক পাইপটা। আর এটা ওয়াটার লাইনের ইনলেট পাইপ, কানেকশন দেওয়ার জন্য যে কানেকশন পাইপ, সেই কানেকশন পাইপ এটার মাধ্যমে ট্যাঙ্কি হতে আসা যে পয়েন্ট থাকে, সেই পয়েন্টের সঙ্গে ওয়াশিং মেশিনকে কানেক্ট করে দিতে ওই কানেক্টর পাইপ। আর এই যে ক্লাম্পটা দেখতে পাচ্ছেন, এটা একটা প্রেশার ক্লাম্প, যেটার মাধ্যমে ওয়াশিং মেশিনের ডেলিভারি যে পয়েন্ট আছে, সেই পয়েন্টের সঙ্গে ম্যাজিক পাইপ কানেকশন করতে ক্লাম্পটি ব্যবহার করতে হয়। এখন আপনারা দেখবেন এটা কিভাবে কানেকশন করতে হয় ওয়াশিং মেশিনের ইনলেটের সঙ্গে। এটা একটি প্যাচ, মুভিং প্যাচ, এটা এদিকে ওদিকে ঘোরানো যায়, এবং ওটা রাবার সেল দেওয়া আছে, ওয়াটার সেল দেওয়া আছে। আচ্ছা, এটা হলো আগে যেটা দেখালাম, সেটা হলো আপনার ওয়াশিং মেশিনের সঙ্গে লাগবে। আর এই মাথাটা যে ট্যাঙ্কি হতে আসা যে পয়েন্ট আছে, সেই পয়েন্টের সঙ্গে কানেকশন করতে এটা ব্যবহার করতে হবে। এই যে এক্সট্রা যে মাথাটা দেখতে পাচ্ছেন, এই যে এটা হলো
ওই মাথাটা হলো ট্যাঙ্কির ওয়াশিং মেশিনের সঙ্গে, আর একটা হলো ইয়ের সঙ্গে। আর এটা যেটা দেখতে পাচ্ছেন এটা আপনার ট্যাপের সঙ্গে লাগাতে হয়। আর যখন আপনি শুধু অ্যাঙ্গেল স্টপ ককের সঙ্গে লাগাবেন তখন এক্সট্রা একটা পার্টস কিনে নিয়ে এসে অ্যাঙ্গেল স্টপের সঙ্গে কানেকশন দিয়ে লাগাতে হবে। তো চলুন আমরা সর্বপ্রথম কানেকশন দেব ওয়াশিং মেশিনের আউটলাইনের সঙ্গে, ড্রেনেজ লাইনের সঙ্গে কিভাবে কানেকশন দেখেন। প্রথমে আপনাদেরকে যে প্রেসার ক্ল্যাম্পটা দেখাইছিলাম সেই প্রেসার ক্ল্যাম্পটা আগে হুস পাইপের মাথার ভিতরে নিয়ে দিতে হবে, আগে দিয়ে দিতে হবে, ভিতর দিকে ঢুকে রাখতে হবে। তারপরে হুস পাইপটা, আপনার ম্যাজিক পাইপটা ইনপুট করে দিয়ে তারপরে ক্ল্যাম্পটা উপরে তুলে দেবেন, তাহলেই ওটা অটোমেটিকলি প্রেসারে থাকবে, পানি মিস করবে না। এখন বাকি যে মাথাটা থাকলো সেটা আপনার ওয়াশিং মেশিনের জন্য যে ডেলিভারির যে পাইপটা আছে, পয়েন্ট করা আছে আপনার বিল্ডিংয়ে, সেখানে কানেকশন করে দেবেন। ওটা থাকলো। এখন আমরা দেখব কিভাবে এটাকে আমরা ইনলেটের সঙ্গে কানেকশন করি। দেখেন, এই যে ইনলেট পাইপটা আছে, এই পাইপের সঙ্গে আমরা কানেকশন পাইপটা সুন্দর করে কানেকশন করে দিলাম। জাস্ট সিম্পল ব্যাপার। এখন এটাকে আমরা বিল্ডিং হতে আসার যে পয়েন্ট, ট্যাঙ্কি হতে পানি আসা যে পয়েন্ট, সেটার সঙ্গে আমরা কানেকশন করব। এই যে ট্যাপ, এরকম সাইজের কোনো ট্যাপে আপনারা এগুলো ব্যবহার করতে পারবেন না। যে ট্যাপগুলোর মাথা সমান আছে এবং এটার ভিতরে যায়, এরকম একটা ট্যাপের সঙ্গে আপনারা এটার মাধ্যমে কানেকশন করতে পারবেন। এই সাইজের কোনো ট্যাপ আপনারা ব্যবহার করবেন না। এই যে অ্যাঙ্গেল স্টপ কক যেটা, এটাতে আপনার কানেকশন করতে ভালো হয়। যদি এরকম আপনার একটি নব পেয়ে যান তাহলে সহজ হবে। তাহলে ওই অংশটাকে বাদ দিয়ে এই নবটুকু আপনার অ্যাঙ্গেল স্টপ ককের সঙ্গে লাগায়ে তারপর ওটাকে আপনার প্রেসার মাধ্যমে দিতে পারেন। আরেকটি কথা হলো যে অনেক সময় পয়েন্ট করা থাকে, সেখানে পয়েন্টটা অনেক দিন পরে থাকার পরে ওয়াশিং মেশিন লাগানো হয়। সেক্ষেত্রে আপনারা কিন্তু অ্যাঙ্গেল স্টপটি একটি বালতি নিয়ে পানি ফেলে দিয়ে যদি ময়লা টয়লা থাকে আপনার সেগুলো পরিষ্কার করে নেবেন। তাছাড়া কিন্তু আপনার ওয়াশিং মেশিনের ভিতরে ময়লা ঢুকে যাবেন, তখন ফিল্টার পরিষ্কার করতে হবে। আপনারা চেষ্টা করবেন ময়লা পরিষ্কার করে নিয়ে এটাকে কানেকশন করতে। কানেকশন করার সময় দেখবেন এই যে নবটা আছে, নিচের দিকে চাপ দিয়ে ধরে ওটাকে ঢুকে দিবেন। নিচের দিকে চাপ দিয়ে ধরে ঢুকে যাওয়ার পরে এটাকে ছেড়ে দেবেন, বাস লক। ওটা এক বিন্দু পানি মিস করবে না। যাই হোক, এটা আমরা ব্যবহার করলাম না, ওটা ওইভাবে ব্যবহার করে ওকে করলাম। কানেকশন আমাদের কমপ্লিট। আপনার ওয়াশিং মেশিনটি যদি বাথরুমে সেটিং করা থাকে তাহলে এই হুজ পাইপটি অর্থাৎ ম্যাজিক পাইপটি, ডেলিভারি পাইপটি আপনি বাথরুমের মেঝেতে ফেলে দিয়ে রাখবেন। যদি ওয়াশিং মেশিনটি বাথরুমের বাইরে কোনো জায়গাতে আপনার লাগানো থাকে, যদি তখন আপনি যে ওয়াশিং মেশিনের ডেলিভারি পাইপের যে পয়েন্ট করা থাকে সেখানে কানেকশন করে দেবেন। দেওয়ার পরে আপনি ওয়াশিং মেশিনের যে পাওয়ার লাইনের যে কেবল দেওয়া থাকে সেটাকে প্লাগ ইন করে দেবেন, পাওয়ার লাইনের সঙ্গে প্লাগ ইন করে দিয়ে সুইচটি অন করে দেবেন। তারপরে আসবেন কন্ট্রোল প্যানেলে। এই যে দেখেন, আমরা একটু পাওয়ার লাইনটি অন করে দিলাম। তারপরে এখন আমরা আসবো কন্ট্রোল প্যানেলে। কন্ট্রোল প্যানেলে আপনাকে একটু খেয়াল রাখতে হবে, পাওয়ার এবং স্টার্ট বাটনের যে প্রতীক চিহ্ন দেখতে পাচ্ছেন তার পাশে যে অপশনগুলো আছে সেটা কিন্তু আপনার ম্যানুয়ালি অপশন, ওয়াশিং মেশিনকে চালানোর জন্য। এবং বাম পাশে যে ফাংশনগুলো আছে সেটা অটোমেটিকলি ফাংশন, মেশিনকে আপনার অটোমেটিকভাবে সব কিছু আপনার কাপড় ধুয়ে দেবে, সব কিছু করে দেবে, সেটা অটোমেটিকলি বাটনগুলো কিন্তু এগুলো প্রত্যেকটা কিন্তু ফাংশন আলাদা আলাদা ফাংশন। আপনি কীভাবে কাপড়টা পরিষ্কার করবেন তার প্রত্যেকটা আলাদা আলাদা ফাংশন আছে। আর সেই ফাংশনকে পরিবর্তন করার জন্য এই রিসার্কেল বাটনটি দেওয়া আছে। আপনি যখন একবার প্রেস করবেন আরেকটা ফাংশনে পার হয়ে যাবে, আবার প্রেস করবেন আরেকটি ফাংশনে পার হয়ে যাবে। এই অটোমেটিক ফাংশনকে পরিবর্তন করার জন্য রিসার্কেল বাটনটি, এভাবে প্রত্যেকটি ফাংশন এভাবে প্রেস করে করে আপনি পরিবর্তন করতে পারেন। আর এই পরিবর্তনের সঙ্গে সঙ্গে কোনটার কি টাইমিং লাগবে অটোমেটিকলি টাইম আপনার ডান পাশে যে ম্যানুয়ালি যে অপশনগুলো আছে সেখানে কিন্তু অটোমেটিকলি সেই অপশনগুলো দিয়ে দেবে। দিয়ে আপনি স্টার বাটনে আপনি প্রেস করে দিলে আপনার মেশিনটি চালু হয়ে যাবে, আপনার কাপড় ধুয়ে দেওয়া হয়ে যাবে। ঠিক আছে, তারপরে এই যে দেখতে পাচ্ছেন ডেলি ইন্ট, তারপরে ড্রেন, ওয়াটার লেভেল, ওয়াশ টাইম, তারপরে রেনিস টাইম আর স্প্রিং
টাইম, এটা শোক, আর এটা মশরাই। এই যে 3টা প্রতীক চিহ্ন দেখতে পাচ্ছেন, এটা 3টা প্রতীক চিহ্ন কিন্তু একটি সাবান দিয়ে ধুয়ে, তারপরে কাঁচা, তারপরে কিন্তু শুকা, এই 3টা অপশন। আপনার যখন ওয়াশ করবেন, কাপড় ধোবেন, তখন আপনার খেয়াল রাখতে হবে এগুলো চিহ্নর দিকে, যখন ম্যানুয়ালি আপনি ওয়াশ করবেন তখন। চলুন আমরা অটোমেটিক ফাংশনগুলোর কোনটা কিভাবে কাজ করে সেটা দেখাবো। এই যে নর্মাল অপশনে যখন থাকবে, থাকার পরে যখন স্টার্ট বাটনে চাপ দেবেন, আপনার যে কাপড়গুলো পরিষ্কার করার দরকার সেগুলো পরিষ্কার করে দেবে, অটোমেটিকলি টাইম নিয়ে নেবে। এখন আমাদের সুপার ক্লিনটা হলো আপনার কাপড়ের যদি বেশি ময়লা থাকে, তখন আপনি সুপার ক্লিন অপশনে দিয়ে স্টার্ট বাটনে চাপ দিয়ে দেবেন, অটোমেটিকলি ম্যানুয়াল প্যানেলে সমস্ত টাইম নিয়ে নেবে, নিয়ে আপনার কাপড়কে শুকানোর জন্য প্রস্তুত হয়ে যাবে, শুকিয়ে দেবে। তারপরে যদি আপনি কুইক ওয়াশে যান, তখন আপনার রিসার্কেল বাটনে আবার প্রেস করতে হবে। করার পরে আপনি রিসার্কেল অপশনে যাবেন, রিসার্কেলে কাপড়টা হলো রিসার্কেল বাটনে প্রেস করে আপনি কুইক ওয়াশে দেবেন। কুইক ওয়াশটি হলো আপনার যে কাপড়ের ময়লা তেমন একটা নেই, হয়তো একবার ইউজ করছেন, সেই কাপড়টা ধুতে চাচ্ছেন, তখন আপনি কুইক ওয়াশে ব্যবহার করবেন, খুবই কম সময় ব্যবহারটা হবে। তারপরে এই ডেডিকেটেড অপশনটা হলো আপনার অনেক সময় রেশমি কাপড়গুলো থাকে, যেমন টিস্যু, মানে আপনার জর্জেট টাইপের কাপড়, চুমকিওয়ালা কাপড়, এই টাইপের কাপড়গুলো ডেলিকেটেডে। তারপরে অ্যাকোয়া প্রেস আপ যদি আপনি দেন, তাহলে আপনার কাপড় কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপরে আপনি কাপড় কাচবে এই অপশনটাতে। তারপরে জিন্স ফাংশনে যদি শুধু জিন্স কাপড় আপনার ধুতে চান, তখন শুধু জিন্সের দিয়ে আপনি স্টার বাটনে চাপ দেবেন। তারপরে আপনার এনার্জি সেভিং মোড, এই এনার্জি সেভিং মোডে আপনার অনেক ঢিলারভাবে অনেক সময় নিয়ে কাজ করবে, মেশিন ঢিলে কাজ করবে, ওই অপশনটা আপনার কেউ ব্যবহার করার দরকার নেই। তারপরে রেইনেন্স প্লাস স্প্রিন, অর্থাৎ শুধু কাচবে এবং শুকাবে, অর্থাৎ সাবান টাবান দেওয়ার দরকার নেই। তখন আপনি ওই অপশনটা দেখে স্টার্ট বাটনে প্রেস করবেন, তাহলে আপনার কাজ হয়ে যাবে। তারপরে ইকোট্রাপ ক্লিন, মানে এটা আপনার মেশিন দীর্ঘদিন ব্যবহার করার পরে, ধরুন 25 দিন, 26 দিন বা 20 দিন বা 1 মাস ব্যবহার করার পরে মেশিনের ভিতরে যে ময়লাটা থাকে, অনেক ময়লা দাগ ডুগ পড়ে যায়, আয়রন টারন, যে কোনো ময়লা, বা মেশিনে একটা জিনিস ব্যবহার করার পরে কিন্তু ময়লা হয়, সেই ময়লাগুলো আপনি পরিষ্কার করতে, ক্লিন করতে এক জাতীয় আপনার কেমিক্যালে পাওয়া যায়, ওয়াশিং মেশিন ক্লিন করার কেমিক্যাল, সেই কেমিক্যালটি বাজার থেকে নিয়ে এসে আপনি ক্লিন করতে পারেন, দিয়ে আপনার ওই ডিটারজেন্টের জায়গা ওটা দিয়ে আপনি ওখানে প্রেস করে আপনি যখন স্টার্ট বাটনে দেবেন, আপনার মেশিনটিকে ক্লিন করে দেবে অটোমেটিকলি আপনার এই ওয়াশিং মেশিন। ঠিক আছে, এই সিস্টেমগুলো ছিল আপনার ওয়াশিং মেশিনের অটোমেটিক সিস্টেমগুলো। এই যে চলে গেল, আবার রিসার্কেলের বাটন মানে ওই নর্মালি চলে গেল। এই যে আপনার এখানে যে ডিলে ইন মানে আপনি দেরি করে, যদি কোনো সময় দেখেন আপনার পানির লাইনে পানি নাই, কিংবা আপনি চাচ্ছেন যে 1-2 ঘন্টা পরে আমার মেশিনটি অটোমেটিকলি অন হোক, তারপরে আপনার কাপড় কাচা শেষ হোক, তারপরে মানে অটোমেটিক যদি মনে টাইমার সেট করে দেওয়া, সোজা কথা, আপনার যে 1 ঘন্টা পরে আমার মেশিনটি চালু হয়ে তারপরে কাপড় কাচবে, তখন আপনার এই ডিলে ইনডে প্রেস করে আপনার এখানে ম্যানুয়ালি টাইম সব সেটিং করে দিতে পারেন, কতক্ষণ পরে এখানে প্রেস করবেন আর টাইম চেঞ্জ হবে। এই যে এখানে প্রেস করবেন আর টাইম চেঞ্জ হবে। ঠিক আছে, আপনাকে প্রথমেই বলছি ডান পাশের যে অপশনগুলো, এগুলো সম্পূর্ণ ম্যানুয়ালি, অর্থাৎ আপনি ম্যানুয়ালি করতে পারবেন। বাম পাশে আপনি একটা অপশন সারা দিলেন, একটি ডান পাশে থেকে আপনি টাইম সব কিছু নিয়ে অটোমেটিকলি কাজ করবে। আর এখানে আপনার ডান পাশে হলো আপনার সব কিছু ম্যানুয়ালি। এই যে যেমন এই যে ড্রেন, ধরেন আপনি মনে করলেন যে আমার হঠাৎ পানি বেশি হয়ে গেছে, বা মনে করলেন যে আপনার মেশিনে যা পানি আছে আমি আর কাছাকাছি করবো না, পানি যা আছে সব বের করে দেবো, আপনি ওখানে একবার প্রেস করবেন, সমস্ত পানি মেশিনে যা আছে সব একদম বের হয়ে যাবে, ড্রেন লাইন যেটা। তারপরে আপনার ওয়াটার লেভেল, এই ওয়াটার লেভেলগুলো আপনি ম্যানুয়ালিভাবে সেট করতে পারেন। এই যে আপনার এটা হলো আপনার কাপড়কে সাবান নিবে সেই অপশন, মাঝখানেরটা আপনার কাপড়কে কাচবে সেই অপশন, সর্বশেষ যে অপশনটা সেটা আপনার কাপড়কে শুকাবে সেই অপশনের প্রতীক চিহ্ন, এই 3টা। ঠিক আছে, এই যে দেখেন মাঝেরটা, ডার্কেরটা,
আর ওই সার্কিটটা। এই যে আপনার এটা হলো এখানে প্রেস করে আপনার যদি মনে করেন যে আপনি শুধু এই অপশনটি বাদ দেবেন, অর্থাৎ আপনার কাপড় বাইরে থেকে সাবান নেওয়া আছে, বাইরে থেকে সাবান দিয়ে নেওয়া আছে, তখন আপনি খালি কাচবেন আর শুকাবেন, তখন এই প্রথম অপশনটাকে আপনি প্রেস করে এই অপশনটা অফ করে দেবেন, বা কয়েকবার চাপলে অফ হয়ে যাবে, সেটা কিছুক্ষণ আগে দেখলেন। দিয়ে তারপর স্টার্ট বাটনে ওকে করে দেবেন, আপনার কাপড়কে কাচে শুকিয়ে দেবেন। ঠিক আছে, টাইমও আপনার সেই সিস্টেমে আপনার ম্যানুয়ালি টাইম সেট করে দিতে পারবেন, টাইম দেবেন। এখন আরেকটি অপশন আসলো, সেটা হলো আপনার যদি শুধু শুকান, অর্থাৎ বাইরে আপনার কাপড় সাবান দেওয়া হয়েছে, কাঁচা হয়েছে, আপনি এখন শুধু শুকাবেন মেশিনে, তখন আপনি এই অপশনটাকে এই যে ওয়াশিং করার যে টাইম, সেটাকে কয়েকবার চাপ দিলে আপনার ওই লাস্ট অপশনে যে আপনার ওটাকে অফ হয়ে যাবে। অফ হয়ে যাওয়ার পরে আপনার শুধু অপশন থাকবে একটা, কাপড় শুকানোর অপশন, ওই যে প্রতীক চিহ্নগুলো দেখেন কালার, শুধু ওয়াশ করার যে প্রতীক চিহ্ন সেটা চালু আছে। তারপর স্টার্ট বাটনে আপনি প্রেস করে দেবেন, আপনার কাপড়কে শুধু শুকায় দেবে। তারপরে আপনি যদি মনে করেন যে আবার ফাংশনে আসবেন, তখন আবার এই ওয়াটার লেভেলে আবার চাপ দিয়ে আপনি ফাংশন চালু করে দেবেন। ওয়াশিং টাইমে প্রেস করে আপনি আবার চালু করে দিতে পারবেন। আপনি যদি মনে করেন যে আপনি সব কিছু ম্যানুয়ালি আপনি মেশিন চালালেন, তাহলে অটোমেটিকলি হয়তো আবার টাইমের উল্টোপাল্টা হবে না। আপনি আবার যখন অটোমেটিকলি অপশনগুলোতে যাবেন, তখন ওই অটোমেটিকলি আবার সে অটোর যে টাইম যার প্রয়োজন সেটা অটোমেটিকলি আবার নিয়ে নেবে। এটাই করে আপনার কোনো টেনশনের কোনো কারণ নেই। এতক্ষণ তো আপনারা দেখলেন হলো এই কন্ট্রোল প্যানেলের যে ইয়েগুলো, অপশনগুলো। হ্যাঁ, এখন আমরা এই যে এটা কিন্তু একটা অপশন, যেটা দিয়ে আপনার কাপড় শুধু করতে পারবেন, আপনার শুকাতে পারবেন। আর এই যে এটা এই অপশনটা আপনার দিয়ে আপনার অতিরিক্ত শুকানোর প্রয়োজন যখন হয় বর্ষার দিনে, তখন এই অপশনটাতে দিয়ে স্টার্ট বাটনে চাপ দিলে আপনার কাপড়কে অতিরিক্ত শুকায় দেবে, একদম ড্রাই করে দেবে। তো এই ছিল আপনার কন্ট্রোল প্যানেলের কাজ। এখন এই যে ডিজিটাল ইনভার্টার টেকনোলজিটা কি, এই বিষয়ে আপনাদেরকে আলোচনা করব। ধরেন আপনার মেশিনটি চালাচ্ছেন, বাংলাদেশে তো বিদ্যুৎ যায় ঘন ঘন। এই বিদ্যুৎ যাওয়ার সমস্যা থেকে মেশিনকে ক্ষতিকর অবস্থান থেকে রক্ষা করতে এই ইনভার্টার কাজে লাগে, বা ইনভার্টার দেখেন, ধরেন মেশিন চালু অবস্থায় যদি আপনি কারেন্ট চলে যায়, ধরেন সুইচ অফ করে দেওয়া হয়, হ্যাঁ, দেখেন অফ করে দেওয়ার পরেও কিন্তু আপনার মেশিনে কিন্তু সাথে সাথে কিন্তু লাইন অফ হয় না। লাইন অফ না হওয়ার কারণে আপনার মেশিনের যে পাম্প আছে সেগুলো ক্ষতি হয় না। আবার ধরেন আরেকটা বিষয়, সেটা হলো যে ইনভার্টারের কাজ, সেটা হলো আপনি ধরেন একটা টাইম সেটিং করে দিয়েছেন, কিংবা অটোমেটিকলি কাপড় কাচতে দিয়েছেন, সেখান থেকে হঠাৎ করে কারেন্ট চলে গেল, বিদ্যুৎ চলে গেল, আপনার মেশিনটি যে অর্ধ সময় যে অবস্থানে যে মেশিনটি অফ হয়ে যাবে। আবার যখন কারেন্ট আসবে, ঠিক যে ফাংশন যে সময় থেকে আপনার অফ হয়েছে, ঠিক ওখান থেকে আবার মেশিনটি চালু হয়ে যাবে। ওইভাবে ওই সময় ওই সিস্টেম থেকেও আবার ওখান থেকেই কাপড় কাচা শুরু করে দেবে। এটা হলো ইনভার্টার কাজ। লাস্টে আসলেন উবেল ফাংশন টেকনোলজিটা কি? উবেল ফাংশন টেকনোলজিটা হলো আপনার এই যে দুইটা রোল দেখতে পাচ্ছেন, দুইটা রোলিং, এই দুইটা রোলিংয়ের কাজ হলো আপনার কাপড়কে উলট পালট করে দেওয়া। মেশিনের ড্রাম যদি থাকে ডানে ঘুরে, এরা ঘুরবে বামে, এরকম। আবার এই দুটার মধ্যে যদি একটা ডানে ঘুরে আর একটা বামে ঘুরবে, এরকম টেকনোলজি কাপড়টাকে আরও ভালোভাবে কাজটার সহযোগিতা করে। এই যে রোলিংটা, এটা যে ঘুরতেছে দেখেন, এটার বিপরীত, এটা ওইদিকে ঘুরলে এটা এদিকে ঘোরে, আবার এটা এদিকে ঘুরলে ওটা ওইদিকে ঘোরে। আবার পুরো ড্রামটা যখন আপনার ডান দিকে ঘুরবে, তখন এর একটা বাম দিকে ঘুরবে। এই সিস্টেমটা হলো
উবেল ফাংশন, উবেল টেকনোলজি। এই উবেল টেকনোলজির কাজটা হলো আপনার কাপড়কে সুন্দর করে উলট পালট করে দিয়ে সুন্দর করে কাচতে সহযোগিতা করে। এটাই হলো উবেল টেকনোলজির সিস্টেম। এই যে সিস্টেম। তো এখন আমরা আসব যে ফিল্টার, এই যে ম্যাজিক ফিল্টারের কথা যেটা আপনাদেরকে বলছিলাম, যে সর্বশেষে এই ম্যাজিক ফিল্টারের বিষয়টা আপনাদেরকে জানাবো। এই যে দেখেন দুই সাইডে লক আছে, এই লকটাকে ধরে যখন আপনি এভাবে টান দেবেন তখন এই লকের মাঝখানে দুটা অংশ আলাদা হয়ে গেল। হয়ে যাওয়ার পরে আপনার ভিতরে দেখতে পারবেন প্রত্যেকটা কাপড় সুতার তৈরি, এটা সবাই আমরা জানি। সুতা থেকে ক্ষুদ্র দানা মানে আপনার চলে আসে, সেগুলো মেশিনের যাতে ক্ষতিকর না করতে পারে সেটাকে মানে আপনার এই জিনিসটার মাধ্যমে আপনার নিষ্কাশন করা হয় যাতে মেশিনে কোনো ক্ষতি না হয়। এই ময়লাটা এই ম্যাজিক ফিল্টার টেনে নেয়, টেনে নিয়ে ওখানে ওর ভিতরে জড়ো করে রাখে, জমাই করে রাখে। তার কারণে আপনার মেশিনের অন্য কোনো ক্ষতি হয় না। অনেক সুন্দর টেকনোলজি ব্যবহার করা হয়েছে এই স্যামসাংয়ের এই ওয়াশিং মেশিনগুলোতে। আপনি এগুলো পরিষ্কার করে ফেলবেন, মাঝে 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 পরিষ্কার করবেন, হ্যাঁ, তাহলে আপনার মেশিনটি ভালো থাকবে, অনেক ভালো থাকবে। মেশিনের ইনলেট পাইপ, পানির জন্য যে ইনলেট পাইপ আছে, ফিল্টার আছে, সেটা পরিষ্কার করবেন। তারপরে এই যে ম্যাজিক ফিল্টার পরিষ্কার করবেন। এই চালু করলে আপনার ভালো থাকবে, মেশিনগুলো খুব ভালো থাকবে। তো এই চ্যানেলটিকে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আল্লাহ হাফেজ।